রেডি হয়ে গেছে। পেঁয়াজ কুচি দিতে হবে ভিতরে। সব দিয়ে দিলাম। তারপর এটা নাড়া করা হবে 2-3 মিনিট, 5 মিনিট নাড়া করা লাগবে তো জাল কমা দিয়ে। আমরা এখন ব্লেন্ডার করব। ব্লেন্ডার করা হবে। এই ভালো করে দেখা যাচ্ছে না, আলু একটু দিই। এই যে রসুন এটা দিতে হবে, আদা রসুন পরিমাণ মতো, আদা রসুন আর লং, আর এইটা 3টে। এইটা হলোকে এখন ওই যে পেঁয়াজের মধ্যে দিতে হবে। এইটা হলো এই যে এখন দেখা যাচ্ছে, ঠিক না? এই যে এনেকে দেওয়া হয়েছে পেঁয়াজ, রসুন, হলুদ মরিচ দিবেন না, পরে দিবেন। পেঁয়াজ, হলুদ, মরিচ, এর মধ্যে দেওয়া হয়েছে কি আদা রসুন। হ্যাঁ আম না এর না ধাক্কা কেন। এবার দেওয়া হয়েছে লোকে পেঁয়াজ, টমেটো পরিমাণ মতো, 2 পিস ছোটো ছোটো টমেটো, আর আদা রসুন, আর হচ্ছে লগে মরিচ পরিমাণ মতো আর কি। এইরকম এই এতখানি হলুদ আর দেন। হ্যাঁ হলুদ আর মিক্স মশলা দেওয়া হয়েছে পরিমাণ মতো হলুদ, আর লগে 1 চামচ লগে এই মিক্স মশলা, আর কিছু না, খালি মিক্স মশলা আর হলুদ, মিক্স মশলা আর হলুদ। দাঁড়ান আগে না, পানি এখন না তো, পরে পানি এখন দেন। দেন একটু এই যে মশলাটা ভালো করে বানিয়ে নিচ্ছি। মশলাটার ভিতরে কী কী দিছি, ওই যে এর ভিতরে এই চামচের 1.5 চামচ হচ্ছে মিক্স মশলা, আর 1.5 চামচ হচ্ছে হলুদ। চাউল হচ্ছে লোকে মোট 1 কেজি চাউল, আর ডাল হচ্ছে লোকে 250 গ্রাম ডাল, আর হচ্ছে লোকে এই আমি কালার হয়েছে না আছে করার পরে এর ভিতরে দেওয়া হয়েছে লোকে আদা রসুন পরিমাণ মতো, আর পেঁয়াজ দেখালাম, পেঁয়াজ, তারপরে মরিচ পরিমাণ মতো দিয়ে ভালো করে মশলাটা আগে বানিয়ে নেবেন। বানানোর পরে তারপরে এখন এরপরে চাউল দেবেন, ঠিক আছে? এই হলো চাউল, আর দিয়ে সুন্দর করে চাউল আর দিয়ে হলোকে চাউল আর দিয়ে ডাল দিয়ে সেরে পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে। এই চাউলটা দিয়ে দিচ্ছি আমরা এখন এর মধ্যে, চাউলটা দিয়ে দেওয়া হচ্ছে। চাউলটা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেওয়া লাগবে, নাড়িয়ে নিয়েও এটা একটু লাল লাল লাগবে। এই সময় পানি দিয়ে দেবেন, বাস তাই শেষ। এটা লোকে বিরিয়ানি পাকান, এই খিচুড়ি বোনা খিচুড়ি পাকাই নিচ্ছে। হ্যাঁ চালটা দিয়ে ভালো করে নাড়িয়ে নেবেন, নাড়িয়ে পুরো এই চাউলটা ভাজা ভাজা করে নেবেন। পাঁচ মিনিট নাড়িয়ে সেটা 5 মিনিট এটা ভাজতে হবে। 5 মিনিট ভাজার পরে তারপরে আবার এই যে ভাই নাড়াচা করার পরে এরকম 5 মিনিট বাইজে নেওয়ার পরে এই যে গ্লাসেই চাউল দিবেন, এই গ্লাসে 3 গ্লাস চাউল আর 1 গ্লাস হলো ডাল। পানি দেবেন লগে এই চাউল যেভাবে দেবেন, যে গ্লাসে দিবেন ওই গ্লাসের ডবল পানি। 1 গ্লাস চাউলে 2 গ্লাস পানি, তাহলে 3 গ্লাস চাউল 6 গ্লাস পানি দেওয়া লাগবে আমরা পানিতে।
এই যে পানি দেওয়া হয়েছে, মানে যে যে কয় পট চাল দেবেন সেই কয় তার ডবল পানি। এক পট চাল হলে 2 পট পানি, এটা মাপে দেবেন, তাহলে দেখবেন যে একবার পারফেক্ট হয়েছে। এর মধ্যে পানি দেওয়া হয়েছে আর মশলা তো পরিমাণ মতো। আর তারপরে এরকম এখন ডেকে রাখতে হবে, ডেকে রাখতে হবে। আর মাঝে মাঝে খালি 2-1 নাড়া দেওয়া লাগবে। ডেকে দেন, ডেকে দেবো। আর খিচুড়ির মধ্যে পানি দেওয়ার পরে এই 1 গ্লাস চাল 2 গ্লাস পানি, তারপরে পানি দিয়ে চেক করে দেখুন ভালো করে লবণটা ঠিক মতো। পানি দেওয়ার পরে চেক করে লবণ, পানি পরিমাণ মতো যদি লবণ পানি দেওয়ার পরে দেন, তাহলে পরে আর কোনো করা লাগবে না। পানি দিয়ে লবণ ঠিক মতো দিয়ে সেরে সুন্দর করে এখন ঢেকে রাখেন। খালি মাঝে মাঝে একটু নাড়া দেবেন, বাস 2-1 এই 5-6 মিনিট পরে আবার এটাই দেখতে হবে, দেখে হালকা করে একটা নাড়া দিয়ে থোয়া লাগবে। নাড়া দেবেন একটা 5-6 মিনিট পরে আর কি। তারপরে আবার ডেকে দেবেন, পরে আর কি জালটা কমা দেবেন একটু এখন। তারপরে 15 মিনিট পর ঠিক হওয়ার পরে খিচুড়ি এই দেখেন হয়ে গেছে। এখন পানি 2 গ্লাস, এই 1 গ্লাস চাল 2 গ্লাস পানি এরকম দিলে এরকম সময় দেখবেন যে হয়ে গেছে। আস্তে আস্তে চুলাটা একবার কমা রাখবেন, পানি দেওয়ার 5 মিনিট ভালো চলার পরে তারপরে কমা দেবেন একবারে। কমা দেওয়ার পরে দেখবেন এর খিচুড়ি হয়ে গেছে পুরো। এখন মনে করেন খাওয়া যাবে, পুরো প্রস্তুত হয়ে গেছে, পুরো রেডি হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে দিই, চুলাটা বন্ধ করে দিই, চুলাটা বন্ধ করে দিলাম। খিচুড়ি পুরো হয়ে গেছে, রেডি হয়ে গেছে।